হৃদয়ের আকুতি, সত্যের আলো ছড়াতে, পুণ্যের পথ দেখাতে এক মহামানবের আবির্ভাব হলো। তার শুভ দর্শনে দৃষ্টি যাদের প্রেমমুগ্ধ হলো এবং হৃদয় যাদের ভালোবাসায় স্নিগ্ধ হলো, জনম তাদের সার্থক হলো, জীবন স্বপ্ন তাদের সফল হলো। এ পরশমণির পরশ সৌভাগ্য যারা লাভ করল, খাঁটি সোনার চেয়ে খাঁটি তারা হলো। এই স্বর্গপুষ্পের সান্নিধ্য সৌরভ যারা পেল, বিশ্ববাগানে তারা গোলাপের খুশবু ছড়ালো। ওসর মরুর বাসিন্দা হে উম্মি আরব, জানি না মর্তলোকের মানব না স্বর্গলোকের দেবতা তোমরা। হাবিবে খোদার দিদার দর্শন পেলে কোন সে মহাগুণে, নূরে খোদার তাজাল্লিতে ধন্য হলে কোন সে মহাপুণ্যে। ইতিহাস তো বলে লুটতরাজ ও খুন খারাপি ছিল তোমাদের পেশা, আর নাচ গান ও মদ জোয়া ছিল তোমাদের নেশা। এমন কোনো অন্যায় ছিল না যা তোমরা জানতে না, এমন কোনো পাপও ছিল না যা তোমরা করতে না। আকারে ইনসান, প্রকারে শয়তান, এই তো ছিল তোমাদের পহচান। অথচ সারা বিশ্বে আজ তোমাদেরই জয়গান, তোমাদেরই শওকত শান। বলো না কোন সে প্রতিভা সুপ্ত ছিল তোমাদের মাঝে, কোন সে অমৃত জলের সন্ধান ছিল তোমাদের কাছে, যার ফলে তোমাদের জীবনে হলো নবপ্রাণের সঞ্চার এবং চরিত্রে এলো এমন মহাবিপ্লব, সময়ের মুহূর্ত ব্যবধানে রাহজান থেকে হয়ে গেলে রাহবার। কাফেলার লুণ্ঠনকারী এই তোমাদের কাছে বিভ্রান্ত মানব কাফেলা পথের দিশা পেল, মুক্তির মহাসড়কে পথ চলা শিখল। মহাবিশ্বের মহাবিশ্বও যে হার মানে তোমাদের কাছে। হে বালু সাগরের আরবিস্তান, বিশ্ব মানচিত্রে একদা তুমি এমনই অখ্যাত অবজ্ঞাত ছিলে যে সভ্য জগৎ জানত না আরব নামের কোনো দেশ আছে, আর সেখানে মানুষের সমাবেশ আছে। অথচ বিশ্বজাতি আজ তাকিয়ে আছে তোমার পানে, কি বিপুল বিস্ময় নিয়ে। তোমার প্রেমে কাতর নয় কোন সে মন, তোমার দর্শন পিপাসু নয় কোন সে নয়ন, এবং তোমার আশীর্বাদের ভিখারি নয় কোন সে রাজা, কোন সে রাজ্য। হাবিবে খোদার পদধূলি, নূরে খোদার তাজাল্লি তোমাকে দিয়েছে নব জীবনের নবসাজ। তাই মানব সভ্যতার মুকুট তুমি আজ, সর্বদেশের ঈর্ষা, সর্বজাতির শ্রদ্ধা এখন লুটিয়ে পড়ে তোমারই পায়ে। সুতরাং গর্ব করা তোমাকেই সাজে, মান করা তোমাকেই শুভে। কি আর বলতে পারি বঞ্চিত এই আমরা, ভগবানের লীলা যে চির রহস্য ঘেরা। কে জানে কখন কাকে সিক্ত করে তার করুণা ধারা। তাই তো আহমদী নূরের সওগাতে ধন্য হলে তুমি, মুহাম্মদী নবুয়তের অরুণালোকে স্নাত হলো তোমার বালুভূমি। অথচ বঞ্চিত হলো স্বর্ণপ্রসবা ভারতভূমি, গঙ্গা হিমালয়ের এই ভারতভূমি। অজেয় হিমালয়ের তুষার শুভ্র হে গর্বিত চূড়া, তুমি বলো না কত শত ঋষির ধ্যানমগ্ন রজনী প্রভাত হয়েছে তোমার কোলে, কত সাধু কত সাধক সিদ্ধি লাভ করেছে তোমার প্রেম সরোবরে অবগাহন করে। তোমার হিমশীতল চরণে প্রাণ উৎসর্গ করে। কিন্তু বলো, সত্যি করে বলো, মরুমক্কার এতিম দুলালের সেই মোহিনীর রূপ কখনো দেখেছ তুমি? প্রিয় মদিনার প্রিয়তমের সেই নুরানি দীপ্তি কোথাও নজরে পড়েছে তোমার? তাই বলি, কি আছে তোমার মাথা উঁচিয়ে গর্ব করার?
মহাকালের স্রোত প্রবাহের নীরব সাক্ষী হে গঙ্গা। তোমার তরঙ্গ ছন্দে বিমুগ্ধ কত ভক্ত পূজারী গঙ্গা মন্ত্রযোগে প্রণাম করেছে তোমাকে। তাদের প্রেমতপ্ত হৃদয় শান্ত শীতল হয়েছে তোমারই পবিত্র জলে। কিন্তু বলো, সত্যি করে বলো, মরুমক্কার আবে জমজম অধিপতি একবারও কি দাঁড়িয়েছিলেন তোমার তীরে এসে? আজলা ভরা জল কি পান করেছিলেন তোমার বুকে নেমে? হে দিল্লি ভূমি, সেই আকবরের দেখা কি পেয়েছিলে তুমি? হে ময়ূর সিংহাসন, তোমাকে ধন্য করেছিল কি সেই শাহজাহানের পদধূলি? হে দুর্ভাগিনী ভারত মাতা, ভগবানের অকৃপণ দানে অশেষ আশীর্বাদে তুমি ধন্য। হিমালয় তোমার গর্ব, আগ্রা, দিল্লি, আজমির ও মুলতান তোমার গৌরব। ভগবানের অশেষ কৃপায় ধনে জনে সম্পদে গর্বে কোনো কিছুতেই অপূর্ণতা নেই তোমার। কিন্তু মক্কা মদিনার গৌরব তুমি পেলে না। জাবালে নূরের ঐশী নূর তো ভগবান তোমায় দিলেন না। ইসলাম ও মানবতার কাবা কেবলা তো তোমার ভাগ্যে জুটল না। দুর্ভাগিনী ভারত মাতা, সেজন্য দুঃখ করো না, চোখের জলে বুক ভাসিও না। অশ্রুসাগর পাড়ি দিলে বিরহ বঞ্চনার যদি অবসান হতো, কান্নার ভেলায় হাজার বছর না হয় ভেসে বেড়াতাম। কিন্তু ভগবানের দান তো সম্পদে কেনা যায় না, ছিনিয়েও আনা যায় না। নইলে তোমার সুপুত্ররা বিশ্বের সম্পদ ভাণ্ডার লুটিয়ে দিত তোমার চরণ তলে। এই অমূল্য হার যে কোনো মূল্যে পড়াতো তোমার কণ্ঠে, কিন্তু তা যে হবার নয়। ভগবানই শুধু জানেন কাকে তিনি কৃপা করেন। তাই ভগবানের বিচার মেনে ধৈর্য না ধরে উপায় কি বলো? ত্যাগ ও প্রেমই তো তোমার ধর্ম, শান্তি ও অহিংসাই তো তোমার বৈশিষ্ট্য। এত উতলা হাওয়া কি তোমাকে সাজে? দুর্ভাগিনী ভারত মাতা, হয়তো বলবে আমাকে উপদেশ দিতে এসো না। যুগে যুগে কত দুর্যোগ গেল আমার উপর দিয়ে, আঘাতে আঘাতে কত রক্ত ঝরল আমার বুক থেকে। তখন ধৈর্য ধরিনি আমি, বুক ফেটেছে তবু তো আমার মুখ ফুটেনি। ধৈর্যের দুর্গম পথে হাজারো চড়াই উথরাই পাড়ি দিয়েই তো ইতিহাসের এক একটি ধাপ অতিক্রম করেছি আমি। কিন্তু এত ধৈর্য বা ঔদার্যের প্রশ্ন নয়, এ যে গৌরব ও মর্যাদার প্রশ্ন। এই বঞ্চনা কি করে সইব বলো? মর্যাদার প্রশ্নে তো আপন অস্তিত্বকেও আমি বিসর্জন দিতে রাজি। হিমালয়কে ডিঙিয়ে আরবের আল হেরা লুফে নেবে ভগবানের এই মহাদান। চোখ বুজে তাকে সহ্য করা সম্ভব কখনো? হে দয়ার নবী রাসূলে আরবি, আপনার পবিত্র হাতেই সঁপে দিলাম বিচারের ভার। দুর্ভাগিনী ভারত মাতাকে আপনি সান্ত্বনা দান করুন, তার অভাগা সন্তানদের প্রতি কৃপা করুন। হে আহমদ, তোমার প্রেমে এই অধম হিন্দুস্তানের কোমল হৃদয় যে ক্ষত বিক্ষত, অনুগ্রহ করে তাতে সান্ত্বনার শীতল পরশ বুলাতে এসো না। প্রিয়তম, 1400 বছর সাক্ষী কোনো ইউসুফ, কোনো মিশরে তোমার মতো প্রেম সমাদার পায়নি। কেননা তোমাতেই শুধু ঘটেছে বিধাতার অপরূপ রূপ মহিমার অপূর্ব প্রকাশ। তাই হাজার বছরের ব্যবধানেও কোনো পাষাণ এড়াতে পারে না তোমার স্বর্গীয় জ্যোতির্ময়তার হাতছানি। প্রিয়তম, তোমার দর্শন সৌভাগ্য লাভে না হয় বঞ্চিত হলাম, তাই বলে স্বপ্নের বাতায়ন পথেও কি একবার নসিব হতে পারে না তোমার দিদার? হে মুহাম্মদ, তোমার দর্শন সৌভাগ্য একবার যে লাভ করেছে
শুনেছি হৃদয় তার তোমাতেই চির সমর্পিত হয়েছে। চোখে তোমার প্রেমের সুরমা একবার যে মেখেছে, স্বর্গ মর্ত্যের সকল সৌন্দর্যের মোহ থেকে তার চির মুক্তি ঘটেছে। পাথরও নাকি শোনা হতো তোমার পরশ গুণে, পাষাণ হৃদয়ও নাকি মোম হতো তোমার দৃষ্টি পেয়ে। তাহলে এদিকে হোক না একবার সে করুণা দৃষ্টি, তোমার নূর তাজাল্লির একটুখানি প্রসাদ লাভের আশায়। দুয়ারে তোমার হাত পেতেছে হিন্দুস্তানি এ ভিখারি, দুহাই তোমার প্রেমের বঞ্চনার দহনে আর দগ্ধ করো না এ অভাগাকে। স্বীকার করে মহামহিমের স্তুতি ধন্য তুমি, জগদীশ্বরের প্রেমাস্পদ তুমি, কিন্তু আমিও যে তোমার কৃতার্থ দাস প্রিয়তম। সেবা দাসত্বের সৌভাগ্য তিলকও যদি ললাটে না জোটে, তাহলে মুহূর্তের জন্য হলেও একবার এসে বলে যাও, তুমি কি মেনে চলো আপন পরের পার্থক্য? নইলে কেন এ উপেক্ষা, কিসের এ পর্দা? তৃষ্ণার্ত হৃদয়ে রাখুতি শোনো প্রিয়তম। এসো হে প্রিয়তম, তোমার জন্য যে সাজিয়েছি আমার এ হৃদয় সিংহাসন।